বন্ধুরা, তোমরা তো সকলেই জানো ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ। তুরস্ক এবং সিরিয়ার ভূমিকম্প কি আসলেই প্রাকৃতিক, নাকি এর পেছনে আমেরিকার হার্প প্রযুক্তি দায়? তাহলে চলুন জেনে নেই তার আসল রহস্য। তুরস্কে এবং সিরিয়ায় ভূমিকম্পের মৃত্যুর সংখ্যা প্রায় 9,000 ছাড়িয়েছে। 34,000-এরও বেশি মানুষ আহত হয়েছেন এই ভূমিকম্পে। তো সকলেই জানি ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু তুরস্কে ঘটে যাওয়া ভূমিকম্পের সাথে নাকি আমেরিকা জড়িত, আসলেই নাকি অন্য কিছু? চলুন তাহলে এর রহস্য জেনে নেই। হার্প অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভ অরোরার রিসার্চ প্রোগ্রাম, যাকে সংক্ষেপে হার্প বলা হয়। তুরস্কের দাবি এই ভূমিকম্পের পিছনে আমেরিকার হার্প যন্ত্র দায়ী। হার্পকে একটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি গবেষণা প্রকল্প, যা 2015 সালের 11 আগস্ট আলাস্কা বিশ্ববিদ্যালয়কে হস্তান্তর করা হয়। এই আওতায় উচ্চ তরঙ্গ ব্যবহার করে পৃথিবীর বায়ুমণ্ডলের ওজোন স্তর বা আয়নোস্ফিয়ারের এই গবেষণা চালানো হয়। বলা যায় উচ্চ ক্ষমতা সম্পন্ন তরঙ্গ ব্যবহার করে কম্পন সৃষ্টি করা হয় ভূপৃষ্ঠে। মূলত বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে সৃষ্টি করা হয়। এমনকি যে কোনো দেশের জলবায়ু পরিবর্তন করা যায় এই যন্ত্রটি দিয়ে। তবে এই প্রযুক্তির সম্পর্কে পুরো বিশ্বেই বিতর্কিত মতামত প্রচলিত আছে। অনেকেই এই প্রযুক্তিকে দানবীয় প্রযুক্তি বলে আখ্যায়িত করেছেন। তাদের দাবি, এই প্রযুক্তির মাধ্যমে একটি দেশের বা পৃথিবীর একটি নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়া নিয়ন্ত্রণ করে সেখানে কৃত্রিম উপায়ে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, এমনকি ভূমিকম্প সহ মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ ঘটানো সম্ভব। সিরিয়া সীমান্তে ঘটে যাওয়া ভূমিকম্পের পর এই বিতর্ক ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। ফেসবুক, টুইটার ও অনলাইন জগতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে সমালোচনার জল। সবাই আঙুল তুলছে আমেরিকান হার্প প্রযুক্তির দিকে। বলা হচ্ছে বৈশ্বিক রাজনীতির বিরোধিতার অংশ হিসেবে তুরস্ককে উচিত শিক্ষা দিতেই হার্প প্রযুক্তির অপব্যবহার করেছেন যুক্তরাষ্ট্র। তুরস্কে ভূমিকম্পের সময় আকাশে বজ্রপাত হতে দেখা যায়। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক জন্ম দিয়েছেন তাত্ত্বিকেরা। সেনাঝিনা বোয়াহেন নামে এক নারী এমন একটি ভিডিও টুইট করে লিখেছেন যে তুরস্কের ভূমিকম্পটি যুক্তরাষ্ট্রের একটি শান্তিমূলক অভিযানের মতো দেখাচ্ছে। তার দাবি, ভূমিকম্পের সময় সাধারণত বজ্রপাত দেখা যায় না, কিন্তু হার্প অপারেশন সময় দেখা যায়। তবে ভূত্বকবিদরা বলেছেন ভূমিকম্পের সময় বজ্রপাত হওয়া খুবই সাধারণ ঘটনা। এ নিয়ে অযথা গুজব ছড়ানো হচ্ছে। কেবল বহির্বিশ্বে নয়, বাংলাদেশেও হার্প নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে, ছড়ানো হচ্ছে গুজব। বিতর্কিত তাত্ত্বিকেরা আরও সমালোচনা জানিয়েছেন এই বলে যে তুরস্কে ভূমিকম্প হওয়ার একদিন পূর্বে যুক্তরাষ্ট্রসহ ইউরোপীয় দেশগুলো তুরস্কে তাদের কনসেন্ট্রেট বন্ধ করে দেয়। গত 3 ফেব্রুয়ারি রুশ ইউক্রেন যুদ্ধের শুরুর সময় প্রথমবারের মতো কৃষ্ণ সাগরের কাছাকাছি আসে মার্কিন যুদ্ধজাহাজ। ভূমিকম্পের পূর্বে এহেন কার্যক্রমগুলোকে যথেষ্ট সন্দেহজনক বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন তারা। তাদের দাবি, সাম্প্রতিক সময়ে প্রায় সব আন্তর্জাতিক ইস্যুতে তুরস্ক যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে আসছে। রাশিয়ার সাথে তুরস্কের ঘনিষ্ঠতা চক্ষুশূল হয়ে উঠেছে সাম্রাজ্যবাদী শক্তির। তুরস্কের উপর চাপ সৃষ্টি করে সুইডেন ও ফিনল্যান্ডকে ন্যাটোতে ঢুকাতে চায় তারা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই অঞ্চলের তুরস্ক, সিরিয়া ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলেও ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।